and welcome back to What's Up Tanuka. Welcome to a new video. So আজকের আমার অফিসে ছুটি, তাই আমি উঠেছি সুপার লেট। তো আমার মা সবসময় বলে যে আমি নাকি ব্যাঙ্গালোর থেকে আসার পর খুব লেজি হয়ে গেছি, and I completely agree with that because আমার ল্যাদ এখন is here, সুপার চলে গেছে। তো আই কমপ্লিটলি এগ্রি উইথ মম হিয়ার। আর আজকে অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে কিছু গেস্টস আসবে, তো তার জন্য কিছু প্রিপারেশনস করতে হবে, কিছু কাজ পেন্ডিং আছে, সেগুলো সব করব। কিন্তু তার আগে আমার কিছু পার্সেলস এসছে, অনেকদিন হয়েছে এসছে, আমার এখনও খোলা হয়নি, মানে কোনো না কোনো কাজ পড়ে আছে বা এত বিজি ছিলাম অফিসের কাজ নিয়ে না, আমার খোলার টাইম হয়নি। তো আমি ওই জন্য ভাবলাম যে আজকে যখন আমি খুলবো তো ওয়াই নট গেট ইউ গাইজ অ্যালং উইথ মি এজ ওয়েল। তো তোমাদের সাথে নিয়ে আজকে সব আনবক্সিং করবো। আর হ্যাঁ, আমি ওই পার্সেলগুলো খুব এক্সাইটেড দেখার জন্য যে কী এসছে। কী এসছে আমি অলরেডি জানি, বিকজ অবভিয়াসলি আমি অর্ডার করার সময় দেখে অর্ডার করেছি। কী এসছে আমি জানি, বাট হ্যাঁ কেমন এলো, মানে কোয়ালিটি কেমন সেটা দেখার জন্য আমি খুব এক্সাইটেড। তারও আগে এখন আমাকে মা ডাকছে নিচে, বিকজ মা আজকের আমাদের নিজেদের বাগান থেকে মা কচুর লতি তুলবে, তারপরে কচুর শাক থাকি সব তুলবে, আমি ঠিক জানি না। কিন্তু আমি মাকে গতকাল বলে রেখেছিলাম যে তুমি যখন যাবে আমি যাব, কারণ আমি ভিডিও করতে চাই। তো মা এখন আমার উপর অনেকক্ষণ ধরে ডাকছে, তো মা খুব রেগে যাবে যদি আমি এখন দৌড়ে না যাই। সো এখন আগে গিয়ে দেখি মা কি করছে, তারপরে তোমাদের সাথে দেখা হবে। এখানে মা এইসব কচুর লতি ঠতি কাটছে। আমাদের বাড়িতে লোকজন আসবে, পুজো আছে সেটার জন্য। এটা কচুর ফুল। ও আচ্ছা, এটা কচুর ফুল। এটা আমাদেরই বাগান, এখান থেকে কাটছে মা। ওকে, সো ইয়েস, যেমনটা বলেছিলাম আমার কাছে এখানে অনেকগুলো পার্সেল আছে, এগুলো 4টে পার্সেল। আর রাত্রিবেলা আজকে বাড়িতে লোকজন আসবে, তো এগুলো আমি আর খোলার সময় পাবো না। এখান থেকে আই থিঙ্ক এইটা আর এইটা অনেক দিন আগে এসছে, আর আমার এটা খোলার টাইম হয়নি। জানি উইয়ার্ড ভেবে যে হ্যাঁ পার্সেল এসে আমার এত এক্সাইটমেন্ট থাকে যে তাড়াতাড়ি করে খুলে নিই, বাট অনেস্টলি টাইম পাইনি, তাই একটু লেট হয়ে গেল এগুলো খুলতে। সো ইয়া, আই থিঙ্ক আই উইল স্টার্ট উইথ দিস, বিকজ এটা আমি মনে হচ্ছে এটা চার্জারটা এসছে, আমার ফোনের চার্জার একদম খারাপ হয়ে গেছে। তো এটা আমি অ্যামাজন থেকে অর্ডার করেছি। ও ফাইনালি ইয়েস, সেটা হলো চার্জার যেটা আমি অর্ডার করেছিলাম। চার্জার এটা বের হচ্ছে না, ও গড। আমি কি ঘুর দিকে খুললাম এটা? আমি ভেবেছিলাম ব্ল্যাক আসবে এই কর্ডটা, কেবলটা, বাট এটা রেড এসছে। তো ইয়া, আই এম হ্যাপি, রেড ইজ মাই ফেভারিট কালার। সো এই যে চার্জার, এখানে দেখানোর কিছু নেই, এটা দিয়ে এবারে আমি জাস্ট চার্জ দেবো। And the next parcel that I have is this. দেখাচ্ছি, দাঁড়াও এটা কি আছে, let me show you guys. So this is, আমি কিন্তু বুঝে গেছি, and I'm very excited, আমার মুখ দেখেই বুঝতে পারছো। Oh my
god, yes. These are ঝুমকাস। তো আমার এত বড় ঝুমকা লিটারালি নেই, আর আমার এই স্টাইলটা এখন খুব ভালো লাগছে, আর এটাতে একটা হালকা একটা সাউন্ডও হয় চুনচুন করে, যেটা আমার খুব ভালো লাগলো যখন দেখলাম, তো ওই জন্য অর্ডার করে নিলাম অ্যান্ড আই লাভ ইট। মানে এখানে ব্লু, হালকা ব্লু স্টোনসও আছে, তো হো আই লাভ ইট। কোনো না কোনো ড্রেসের সাথে অবভিয়াসলি এটা পরবো, আর পরে তো তোমাদের দেখাবোই, বাট ইয়া ওকে, মুভিং অন, বিকজ এটা নিয়ে আমি এত এক্সাইটেড হয়ে গেছি, এটা দেখে এবারে নিজেকে এতবার দেখবো, তো তার থেকে বেটার আই মুভ অন। সো দ্য নেক্সট পার্সেল আই এম গোয়িং ইন অর্ডার, মানে যে অর্ডারে এসছে আমি সেই অর্ডারে এটাকে খুলছি। তো নেক্সট আই থিঙ্ক এইটা এসছিল, ইয়া সো আই ওপেন দিস। আচ্ছা, এটা একটু আমি হাত দিয়ে কাটতে পারবো। এটা হলো একটা কুর্তি that I ordered। এই যে কুর্তিটা, এটা স্লিভলেস আমি অর্ডার করেছিলাম। ও ওয়াও, দিস ঝুমকা গোস পারফেক্টলি উইথ দিস। এই দেখো এখানে এই যে ব্লু ব্লু আছে, ইটস ম্যাচিং, নাইস। তো ইয়া, এই যে কুর্তাটা আমি অর্ডার করেছিলাম, এটা अगेन फ्रॉम অ্যামাজন। আই লাভ ইট, এই কালারটা এত সুন্দর, আর এটা কিন্তু পুরো কটনের, সো ইটস গোইং টু বি ভেরি ভেরি কমফোর্টেবল। अगेन এটা কোনো না কোনো ভিডিওতে পরবো along with this ঝুমকা, and I'll show you guys। আমার মনে হচ্ছে সাইজটা ঠিকই আছে, বাট অবভিয়াসলি পরার পর বুঝতে পারবো, সো আই এম গোইং টু কিপ ইট here for now, and I have my last parcel. I'm kind of sad that this is the only parcel I have left। Actually একটা পর্দাও অর্ডার করেছিলাম, বাট আমি এখন দেখলাম যে পর্দাটা এখনো আসেনি। ঘরের জন্য পর্দা অর্ডার করেছিলাম, তো ওটা এখনো আসেনি, আদারওয়াইজ ওটাও আমি দেখাতাম। হোপফুলি যদি চলে আসে আজকের মধ্যে তাহলে তোমাদের দেখিয়ে দেব, আর নালে শেয়ার করা যাবে। অ্যাকচুয়ালি আমার কাছে অ্যামাজনের কিছু ভাউচার্স ছিল যেটা আমি অফিস থেকে পেয়েছিলাম, তো ওইগুলো দিয়েই আমি এইসব জিনিসপত্র কিনে নিয়েছি। সো again this is the top that I have got। ওকে, সো আমি এটা মিডিয়াম সাইজে অর্ডার করেছিলাম। এই প্রিন্টটা আমার খুব ভালো লাগছে, এটা ইজ লাইক আ ফ্লোরাল প্রিন্ট, আর এই কালারের আমার অ্যাকচুয়ালি জামা নেই, আর মিডিয়াম সাইজটা আমার মনে হচ্ছে একদম পারফেক্টলি ফিট হবে, বাট ইয়া এটাও আমার খুব ভালো লাগলো। Nice. So yes, that was everything that I had, and let me show you the amount of garbage, the mess that I have made. Just see the mess. এই যে সব পার্সেলের মেস। ইয়েস, সো এবারে আমরা এখন একটু কাজ আছে, যেহেতু বললাম যে বাড়িতে লোকজন আসবে, তো একটু ঘর ঠর গোছাতে হবে, একটু কি বলবো, একটু অনেক কিছু প্রিপারেশনস বাকি আছে। সো ইয়েস, আই উইল মিট ইউ ইন দ্য ইভিনিং। তো আজ ঠাকুরকে যে ভোগ লাগানো হবে তার জন্য অনেক খাবার দাবার এখানে বানানো হয়েছে। এক এক করে মা বলো কি কি আছে বলো। আলু ভাজা, ডালের বড়া, পটল ভাজা,
কাঁকরোল ভাজা, বেগুন ভাজা, এখানে সব আছে। আর এটা শুক্তো, এটা সবজি দিয়ে ডাল, এটা ফুলকপি আলু পনিরের তরকারি, হ্যাঁ, এটা চাটনি, কচুর শাক, পায়েস। আচ্ছা ওইদিকে আর- পায়েস এগুলো এটা মালপোয়া, এগুলো বানানো বাড়িতে? হ্যাঁ, এটা মালপোয়া, এটা তালের বড়া, এটা নারকোল নাড়ু। আচ্ছা আর মিষ্টি আইসক্রিম উপরে রয়েছে। আচ্ছা, তো এই যে পুরো আয়োজন, এখানে এই যে ঠাকুরের থালা সাজানো হচ্ছে। তো এখানে ঠাকুরকে আমাদের ভোগ লাগানো হয়ে গেছে, আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ মিষ্টি আছে, দই আছে, ফল আছে, আর যে যে খাবার মা বানিয়েছিল সেগুলো আছে। মা আজকের আসনটাকে খুব সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছিল, আর বলে যে ভোগ লাগানোর সময় নাকি দেখতে নেই, ওই জন্য সেই সময় আমি আর ভিডিও করিনি। এটা ভোগ লাগানো হয়ে গেছে, কিছুক্ষণ আমরা পর্দা বন্ধ করে রেখেছিলাম, তারপরে করলাম। তো এবারে আমি এখানে খাবার নিয়ে বসে পড়েছি। অ্যাকচুয়ালি সব লোকজন যারা এসছে তারা আমাদের ঘরে খেতে বসেছে, বাট সেখানে আর জায়গা ছিল না, তাই আমি আমার জেঠিমার ঘরে চলে এসেছি খাবার খাওয়ার জন্য। আর আমি ওখানে ভিডিও করিনি যেখানে সবাই আছে, বিকজ সবাই কথাবার্তা বলছিল, তো আমি কাউকে ডিস্টার্ব করতে চাইনি। আর আমার প্লেটটা দেখো পুরো খিচুড়ি হয়ে গেছে, বিকজ আমি সব কিছু একসাথে নিয়ে নিয়েছি একটু একটু করে। আর এখন আমি তাড়াতাড়ি করে ডিনারটা করে নেব, করে নিয়ে তোমাদের সাথে আবার দেখা হবে। ওকে, সো জাস্ট খেয়ে দিয়ে এসে বসলাম, আর মোটামুটি যারা যারা এসেছিল সবাই চলে গেছে। আর আজকে লিটারেলি আই ওয়াজ ভেরি ভেরি শক কি মা এত খাবার একসাথে বানিয়েছে একা একা। রিয়েলি হ্যাটস অফ টু হার, মানে আমি তো ভাবতেই পারছি না এটা। আর আজকের দিনটা খুব ভালো গেল, বিকজ আজকে স্টার্ট অফ দ্য ডে হয়েছিল, ওই যে আমি পার্সেলগুলো ওপেন করেছিলাম। আর আমার যখনই কোনো পার্সেল আসে আমি খুব খুব এক্সাইটেড থাকি যে কখন খুলবো, কখন দেখবো যে কি কি এসছে, এক্স্যাক্টলি সেরকম এসছে কিনা যেরকম অর্ডার করেছি। তো সবসময় খুব খুব এক্সাইটমেন্ট থাকে সেটা নিয়ে। তো ওই জন্য স্টার্ট অফ দ্য ডে খুব ভালো ছিল। আর তারপর অবভিয়াসলি লোকজন এলো বাড়িতে, আর আমরা বসে গল্প টল্প করলাম। অ্যান্ড ওয়ান মোর থিং, যখন আমি একটু মানে ইয়াং ছিলাম তখন কি হতো, যখন এরকম কোনো গ্যাদারিং হতো আমার খুব অকওয়ার্ড লাগতো, বিকজ আই ডিড নট নো হাউ টু টক টু পিপল। মানে টক টু পিপল ইন দ্য সেন্স কি একটা কনভারসেশন কী করে আগিয়ে নিয়ে যাব বা কি বলবো, বড় গ্যাদারিং খুব অকওয়ার্ড লাগতো। তো আমি চুপ করে একটা কোনায় গিয়ে বসে থাকতাম। বাট এখন সেটা আর হয় না, থ্যাঙ্কফুলি অবভিয়াসলি, বিকজ এখন খুব ভালো লাগে কথাবার্তা বলতে, স্টোরিজ শেয়ার হয় অনেক রকম, যত লোক থাকে তত স্টোরিজ জানা যায়। তো ইট ইজ ভেরি ভেরি নাইস ফিলিং রাইট নাও। আর আমাকে যারা চেনে তারা অবভিয়াসলি দে নো দ্যাট হাউ মাচ আই লাভ টকিং, মানে আমি কত কথা বলতে ভালোবাসি। সো yes, I hope you guys like this video, and please do share this video as much as you can and subscribe to my channel. I will see you on the next one, so bye.